আসসালামু আলাইকুম। আজ আমরা প্রিয়াস আলফা গাড়ির এয়ার ফিল্টার এবং কেবিন ফিল্টার কিভাবে করতে হয় সেটা দেখাবো। আমি প্রথমেই এয়ার ফিল্টার, আমরা বসের এয়ার ফিল্টার নিয়েছি, এই এয়ার ফিল্টারটা লাগাবো, তারপরে আমরা দেখাবো কিভাবে কেবিন ফিল্টার লাগাতে হয়। আচ্ছা দাঁড়াও, এখানে দাঁড়াও। আচ্ছা এখন আমরা চালু করো। এখন আমরা এয়ার ফিল্টারের ঢাকনাটা কীভাবে খুলতে হয় দেখি। যে দুইটা ক্লিপ আছে, দুইটা ক্লিপকে আমরা খুলে নেব। আগে খুলে নিয়ে কভারটাকে একটু সামনের দিকে টান দিয়ে আমরা খুলে দেব। খুলে ফেলে আমরা আমার যে ইয়েটা ছিল ফিল্টার পিটি 108, এটা প্রায় 14 মাস হয়ে গেল আমরা ব্যবহার করতেছি। নতুনটার পুরানটার সাথে একটু আমরা মিলিয়ে দেখি। ঠিকই আছে, মাস হয়ে গেছে, একটু কালো হয়ে গেছে, এখন আমরা এয়ার ফিল্টারের বাক্সের মধ্যে কোনো ময়লা আছে কিনা একটু পরিষ্কার করে নিই। পরিষ্কার করা হয়ে গেল। এখন আমরা নতুন ফিল্টারটা বসের ফিল্টার, এটা বসের S0153, এটা সিরিয়াল। এখন এটা আমরা লাগিয়ে দিচ্ছি। ভালো করে লাগিয়ে দিয়ে আবার ক্লিপটা আমরা লাগিয়ে দেব। আরেকবার খুলে দেখি ঠিক মতো লাগলো কিনা। পুরান ফিল্টারটা আলোতে ধরে দেখি এটা কী অবস্থা। এটা মোটামুটি আলোতে দেখা যাচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, এবার আমরা কেবিন এয়ার ফিল্টার কীভাবে চেঞ্জ করতে সেটা দেখাবো।
আমার সাকুরা এয়ার ফিল্টার আমরা নিয়েছি এয়ার সালফার জন্য CA114 অন 4। এবার দেখা যাক এটাকে আমরা কীভাবে লাগাতে পারি। প্রথমে আমরা গ্লোভ বক্সের গ্লোভ কম্পার্টমেন্টের ঢাকনাটা কত ভিডিও হয় অফ করো। হ্যাঁ, প্রথমে গ্লোভ বক্সের গ্লোভ কম্পার্টমেন্টটা খুলে ফেলে এটা একটা কভার আছে, এই দেখেন কভারটা, এই কভারটা আমরা খুলে ফেললাম। খুলে নিচে যাও, এখানে ঠিক বসেই দেখুন, এখানে নিয়ে নাও। আমরা এবার কেবিন ফিল্টারের সামনের যে কভারটা আছে এটাকে খুলে ফেললাম। এখানে ধরো, এবার আমরা ফিল্টারটা বের করে নিয়ে আসি। এই আমার পুরাতন ফিল্টার বের করে দিলাম, মোটামুটি কালো হয়ে গেছে। এটা ছিল কয়ের কি ফিল্টার ছিল, মালয়েশিয়ার তৈরি। আচ্ছা, এবার আমরা নতুন ফিল্টারটা লাগাবো। নতুন ফিল্টারটা দেখে আগে এটা নাম দিয়ে কি অবস্থা। ঠিকই আছে। এটার প্রথমে এয়ার ডিরেকশনটা দেখতে হবে। এই যে এয়ার ডিরেকশন হলো নিচের দিকে, সুতরাং আমরা ওটা এয়ারটা সেটা নিচের দিকে রেখে লেগে গেছে, ময়লা আছে কেন এখন এখানে কোনো ময়লা আছে কিনা আমরা সেটা পরিষ্কার করে দেবো। একটু ময়লাটা পরিষ্কার করে লাগিয়ে দেব। এবার আমরা কভারটা লাগিয়ে দেব। পুরাতন ফিল্টারগুলো এখন আমরা দেখাচ্ছি। এটা এই 14 মাস পরে যেটা খুললাম পিয়া ফিল্টার, এটা গাড়ির সাথে শোরুম দিয়েছিল, এটা আমরা 8 মাস পরে খুলছি। এটা কয়েরকি এয়ার ফিল্টার, এটা 13 মাস পরে খুলছে। এখন এই ফিল্টারগুলোর অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সকলকে ধন্যবাদ ধৈর্য ধরে এই ভিডিওটা দেখার জন্য। ধন্যবাদ।